There's not much to do when all I can is thinking about not doing well. Don't know where you are, 'cause you're not here. It's been way too long. If I could lay down beside you, I would. When nothing really matters, that's all I wanna do. I hope that you are safe and that I will see you soon. If I could lay down beside you. Hello, good morning everyone. Shona, is it too early in the morning? You are still sleepy. আমরা আজকে যাচ্ছি মায়েদেরকে নিয়ে ঘোরাতে। এখানে যে সুন্দর ক্লিফ আছে ওমানের, সেই ওমানের ক্লিফ দেখাতে, অ্যাজ ওয়েল অ্যাজ বাবান এখনো বিচ দেখেনি, তো এখানে একটা জায়গা আছে খোর বলে, সেই খোর জায়গাটায় নিয়ে যাব। প্লাস সারাদিন অ্যাকচুয়ালি পুরো প্ল্যান, তো একটা ভালো রেস্টুরেন্ট আছে, বিচ ভিউ রেস্টুরেন্ট, তো সেখানে নিয়ে গিয়ে লাঞ্চ টাঞ্চ হবে। সবাই আমরা এখন বেরিয়ে গেছি, সময় এখন 9:30 বাজে। 9টায় আমরা বেরিয়ে গেছি অ্যাকচুয়ালি বাড়ি থেকে। আর আজকেও ছুটি নিয়েছে, আজকে তো উইকডেজ, আজকে ছুটি নিয়ে আমরা আজকে সবাই মিলে মায়েদের নিয়ে ঘোরাতে নিয়ে যাচ্ছি। এই জায়গাগুলো আগে যাওয়ার কথা ছিল, কিন্তু সানি মানে বাবারে আসার জন্য আমরা ওয়েট করছিলাম, জায়গাগুলো একটু দূরে, যাতে সবাই মিলে একসাথে দেখতে পারি, সেই জন্য আজকে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। সঞ্জয় বেবি, যদি লক্ষ্য করে দেখো আজকে আমরা থার্ড রোতে বসেছি। আমি আর স্বর্ণ এখানে, দুই মা এখানে, আর সামনে হচ্ছে আমাদের, এখন তো তোমার নাম যে কি বলবো, চ্যাম্পিয়ন থেকে এখন তুমি হচ্ছে বৈরাগী ট্যুর অপারেটর হয়ে গেছো। হ্যাঁ, না ড্রাইভাররা তো এত ডিটেলড এক্সপ্লেনেশন দেয় না, তাই জন্য বললাম। হ্যাঁ, তো যেখানে যেখানে যাওয়া হবে সেগুলো সব ডেসক্রাইব করছে সবাইকে, স্পেশালি বাবানকে আরো দেখে যাচ্ছে গুগলে যে আচ্ছা এই জিনিসটা মানে এটা। আমি আর স্বর্ণ বেবি পেছনে বসে, স্বর্ণ হচ্ছে কালকে সান্টা কি হেলিকপ্টার, ওর এত ভালো লেগেছে, ও নিয়ে আসছে আর ও খেলে বেড়াচ্ছে, এখানে খেলাচ্ছে। এটা দিয়ে আবার হাওয়া দিচ্ছে থামিকে, ওরে বাবারে, কত হাওয়া স্বর্ণ, কত হাওয়া স্বর্ণ। আমরা এখন আমাদের ফার্স্ট স্টপ ওভারে দাঁড়িয়ে পড়লাম। এই হারবারটায় মায়েদের নিয়ে আসা হয়নি, ব্যাপক লাগে এই জায়গাটা। Now I'm going to tell you a really difficult question. Okay, what's the question? Can you tell me 64 plus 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 64 equals to what? খাইছে রে Equals 100,000 million. কি সব কোয়েশ্চেন দিচ্ছি। সো আমরা আমাদের সেকেন্ড স্পটে ওখানে এসেছি মায়েদেরকে সিয়া বিচ দেখাতে। ওরা জলের কালার দেখে একদম ইমপ্রেস, হাইলি ইমপ্রেস, সত্যি খুব ভালো। এখানটা একদম পুরো ক্লিন ওয়াটার। ভীষণ ভীষণ চলে বলো, ফাটাফাটি ফাটাফাটি। তো গাড়ি পার্ক হয়ে গেল। এই হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট কর্নার, সিনিক বিউটি দিয়ে ব্রেকফাস্ট কর্নার। চলো আমরা এবার সেট আপ করি। someone should hold স্বর্ণ every time, ওকে? এই হচ্ছে আমাদের আজকে ব্রেকফাস্ট ভিউ। এটা দেখতে দেখতে আজকে আমরা ব্রেকফাস্ট করব এখানে। চলো পাত্তারি পাতি। ও আমরা এখন বসে পড়েছি খেতে। স্বর্ণ, what are you eating? ব্রেড এন্ড স্প্রেড। Bread and
আমাদের ব্রেকফাস্ট হয়ে গেল, খুব সুন্দর ব্রেকফাস্ট হলো। বহুদিন পর ব্রেড, কলা, চা, কফি নিয়ে আমরা এখানে বসে খেলাম। আগে আমরা খুবই ফ্রিকুয়েন্টলি এসব করতাম, ওর তারপরে আর হয়ে ওঠেনি। তো যাই হোক, এখন হচ্ছে আমরা নিচে চেষ্টা করছি বিচটার কাছে যাওয়ার। ওখানটা জলটা একদম পুরো সবুজ, যেখানে আমি ও আর স্বর্ণ একবার এসেছিলাম, ভোরবেলা ঘুম থেকে উঠে চলে এসেছিলাম। তো মায়েদের দেখি, বাবানের খুব ভালো লাগবে নিয়ে গেলে, যদি দেখতে পাওয়া যায়। নিচে নামাটা একটু ট্রিকি, বাট উই উইল ট্রাই। হাউ অন আর্থ, মানে আমরা কি করে যে এটা জাস্ট কিছু দেখা যাচ্ছে না, রাইট? মানে you can just see like অত দূর, like just holy crap, and সামনে জাস্ট কিছু নেই। হো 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 হো, ওর বাপ রে বাপ, this is like literally ওকে। সো আমরা বিচের দিকে এগিয়ে যাচ্ছি, দুই মা এখানে আয় করছে, অ্যান্ড গাড়ি তো এখানে রাখা রইলো। আমরা জাস্ট বিটুইন দিস টু ক্লিফস দেয়ার ইজ দিস সিক্রেট বিচ। তো আমরা ওই বিচটার দিকে এগিয়ে যাচ্ছি, অ্যান্ড লট অফ পিপল আর অ্যাকচুয়ালি ক্যাম্পিং ওভার হিয়ার, ওই দিকটা করে। আই ক্যান শো, ইয়েস। সো আমরা ফাইনালি নিচে নেমে পড়েছি। এই হচ্ছে আমাদের মরিশাস বা মালদ্বীপসের মতন সি বিচ। সত্যি মানে একটা নোংরা ন পর্যন্ত থাকে না, জল পুরো কাঁচের মতন স্বচ্ছ। এরা এখন ডিসাইড করছে আদৌ জলে নামবে কি নামবে না। আচ্ছা, বাবান ফাইনালি জুতো খুলেই ফেললো, নামবে। আজ লোক সামলাতে না পেরে চলেই গেছে, আর গিয়ে জামা কাপড় ভিজিয়ে ফেললো। ভূমিরূপটা হচ্ছে কিছুটা, এটা হচ্ছে ওয়াদি, যে ওয়াদিটা অ্যাকচুয়ালি কানেক্টেড। এখানে আবার দেখো রাত্রিবেলা কতজন নাইসে করেছে, ক্যাম্পিং করেছে। এই ওয়াদিটা কানেক্টেড হচ্ছে এখানে সমুদ্রের সাথে, মানে দুধারে এরম দুটো ক্লিফ আর মধ্যখানে সমুদ্র, হিডেন বিচ কাইন্ড অফ এগুলো। আর এখান দিয়ে আমরা আগেবারে যখন এসেছিলাম ওই সিঁড়ি দিয়ে নেমে এসেছিলাম, দুটো লোক নেমে আসছে, আর এভাবে আমরা ভেতরটা এনজয় করেছি। হ্যাঁ, মাথাতে উঠতে পারছে না, গাড়ি উঠে পড়ছে। হ্যাঁ, বলছে কি গাড়ি কিনেছো? লিটারালি মানুষ মানে এখানে উঠতে গেলে তোমাকে এই ভাবতে তো এইদিক ওইদিক কোথায় পা ফেলবো কি ফেলবো আমরা বুঝতে পারলাম না, পড়ে যেতে পারি না, টুক করলাম আর উঠে গেলাম। অনেকটা উঁচু, মানে একটা ঝাঁকুনি ছিল, ঝাঁকুনি এটাকে বলে। জলের বোতল এখানে রাখতাম, খোলো এখানেই থাকতো। হ্যাঁ, এটা হচ্ছে এলসি স্পেশাল ফিচার, ক্রল কন্ট্রোল। দেখতে পাচ্ছিস কোনো কিছুতে পাও নেই, এমনি যে সব বসে আছে, ও একাই চলে যাচ্ছে। হামাগুড়ি দিতে চলো এবার একটু দীর্ঘ নিঃশ্বাস ফেলো সবাই। হ্যাঁ, কংগ্রাচুলেশন। টিকি। Low gear engage, Uh-huh. then drive mode, Okay. then crawl control on. Okay, crawl is activated. Yeah, select the speed, and then you go. That's how it just crawls. Yes. Okay. সব আওয়াজ হচ্ছে, ডিক। Okay. So deactivated, Okay. neutral, Mhm. gear to normal. So Okay. normal guy now. Good to go. Favorite peeps, I keep them around. To stay strong, but I won't get What? কি বলছিস? কি বলবে, গাড়িটা 120 তে চলছে। জাস্ট লাইক
breezing through the road. The fire is strong. So আমরা এখন জাস্ট ঘোরে এন্টার করছি, রাইট? হ্যাঁ, এখানে ফ্লোটিং চ্যারিট সিন আছে। ওকে, সো অফ রোডিং স্টার্টেড। অফ-রোডিং। The road ended, so off roading started. Let's go. So রোড না থাকলে কোনো ব্যাপার নেই আমাদের, তাই তো? একদম। অলওয়েজ এভরি টাইম যখনই আমরা আসছি গাড়িটা যেখানে রাখে তার থেকে দূরে দূরে সরে এ ধরে ধরে কাঁকড়া তুলছে। ওরে ভগবান, দেখো একটা দাঁড়া বলা কাঁকড়া, দেখেছো? একটা দাঁড়া। ফেলে দাও ফেলে দাও ফেলে দাও ফেলে দাও। And also keep it in my car. ম্যানগ্রোভ না স্বর্ণ, দিস আর কল ম্যানগ্রোভ। দাঁড়াও দেখি জুম করা যায় কি। ওয়ান দাঁড়াওয়ালা ক্র্যাব। হ্যাঁ, ওয়ান দাঁড়াওয়ালা ক্র্যাব একদম। আর আমরা এখন ফেরত যাব। ফেরত যাওয়ার সময় আর এই কাদা পেরিয়ে যাচ্ছি না। অলরেডি জুতোর অবস্থা শোচনীয় সবার। তো গাড়ি নোংরা তো হয়েই যাবে অলরেডি, বাকিটা যাতে না হয় সেই জন্য গাড়ি নিয়ে সামনে আসবে। ওরে বাবা রে, পুরো কাদা ছিটকিয়ে ছিটকিয়ে। এই দৃশ্যটা না দেখালেই নয়। গাড়ির চাকাতে ফুল লেয়ার কাদা আর বালি আমাদের জুতোর মতন, যেন মনে হচ্ছে একটা নতুন মানে ফ্রেম লাগিয়ে দেওয়া হয়েছে। পুরো শিক কাবাব হয়ে গেছে। ওখান থেকে বেরিয়ে আমরা এখানে এসছি। আমরা ওই হোটেলগুলোয় একটু ঘুরতে যাব। একটু স্বর্ণকে কেউ ধরতে হবে। আমরা যাচ্ছি হচ্ছে এখন এই সামনের এই বোর্ডটাতে গিয়ে আমরা মনে সব দারুণ দেখছে না কিভাবে সব বানিয়েছে। এটা বন্ধ। হ্যাঁ, বেডরুম। দেখো এগুলো জানলাগুলো দেখো শুধু। মাই গুডনেস, দিস ইজ স্বর্ণস জানলা। ও মা গো, অপূর্ব অপূর্ব। জল আছে। হ্যাঁ, আর বেসিনের জল তো থাকবেই। আমরা যাচ্ছি হচ্ছে দোতলাতে। কি সুন্দর সুন্দর কচি কচি সিঁড়ি, তাই না? শোনো শোনা, চলো। This is the place we will do barbecue. ইয়েস। This is a barbecue place. জলের রংটা পুরো সবুজ, তাই না? এখানটা পুরো গ্রিন, দেন এখানে ব্লু। কি সুন্দর অবস্থা।
লাগছে এই জায়গাটা, কি লাগছে। ঢেউটা ভাঙছে, কি লাগছে। পুরো মনে হচ্ছে মানে সেই সোয়েটারের ডিজাইনগুলো যেরকম হয় না শীতকালে, সেরকম। জুম আউট। এই যে কেমন লাগছে ভাই? ভেসে গেছি তো। Can't say anything. Can't. Not able to say anything. Yes. ও ও ঢেউটা দেখ, ঢেউটা দেখ, কি লাগছে। ও পুরো ফেনা। তুলো তুলো তুলো। Yes, mommy is the winner. Oh, sorry, you are the winner. মা বাবার মুখ উজ্জ্বল। আমি এখানে একটু বসবো, একটা ছবি তুলবো। না স্বর্ণ দাঁড়া 1 মিনিট, আই ওয়ান্ট টু চেক। না না না, এক্স্যাক্টলি। Okay, so after watching the beautiful ocean, আমরা এখন এগোচ্ছি আবার সুরের দিকে। আর আমাদের এখন ড্রাইভারের বদল হয়েছে। We have brought একদম fresh new hands. এটা ভালো ইংরেজিতে ছিল। Okay, Let's go. let's go. Can you just see like ওইদিকে কত পুরো desert and everything? Continue 20 kilometers. Oh wow. There you go. নামা দেখবি না ওটা দেখবি। 54 56 Okay, we reached. Let's go. চলুন মাতাজিরা, আমরা চলে এসেছি আমাদের সেই সুন্দর রেস্টুরেন্টে। এইটা আগের বারে দেখিয়েছিলাম যে হাত ধুতে ধুতে সমুদ্র দেখা যায়, আগে এরা হাত ধুতে চলে এসছে। তো মায়েদের নিয়ে বাবানকে নিয়ে আমরা সেই রেস্টুরেন্টে এসেছি যেটা আমার জন্মদিনের সময় আসছিল। এটার ভিউটা এত সুন্দর, পুরো একদম সমুদ্রের মধ্যিখানে মনে হয় বসে আছি। এই হচ্ছে আমাদের সমুদ্র, এর পাশে আমরা সব বসে আছি, সব আমরা ঝোড়ো কাক হয়ে গেছি, এত হাওয়া। হ্যাঁ, মোটামুটি এখন শীতের বস্ত্র চাপিয়ে আমরা এখানে বসে পড়েছি। সময় বাজে এখন অলমোস্ট 4:30, 4:26। ডিনার লাঞ্চ হবে না ডিনার হবে ভগবান জানে, তাও এখনো খাবার খিদে পাইনি। যা হয় গাড়িতে টুকটাক তো খাওয়া চলতেই থাকে, বাট অ্যাটলিস্ট কিছু না খেয়ে এখন এখান থেকে বাড়িও আরো অনেকটা যেতে তো সময় লাগবে। I look at you and it's easy to see you are that someone I've been trying to meet. I got your number, won't you pick up the phone? Don't leave me hanging on the dial tone. Think back to the night that we met, jumping in the pool, talk to you, dripping wet. Nervous when I speak, so I trip on my tongue. Never think. খাওয়া দাওয়া করে নিয়ে আমরা সব এখন আমাদের সুরের যে বিচ, সেই বিচের কাছে এসে হাওয়া খাচ্ছি। আর খাবার হজম হয়ে যাচ্ছে আটা হচ্ছে বলে, আর কিছু না। এই ডন অ্যান্ড ডাস্কের টাইমটা ভেরি ভাল লাগে, কি সুন্দর অন্ধকার হয়ে যাচ্ছে। আসো স্বর্ণ, লেটস গো ইনসাইড লাইট হাউস। দেখিয়ে সেই গাড়িটা অন আছে, এখান দিয়ে আমরা ভেতরে ঢুকবো। ওকে বাবান, বন্ধ করতো। বেশি হাওয়া আর এদিকে ছবি তুলতে গিয়ে অবস্থা খারাপ। আমরা এখানে
ফোর্টে ঘুরলাম, একটা ফোর্ট আছে এখানে আলাইজাতে, তারপরে ওয়াচ টাওয়ার ঘুরে টুরে নিয়ে এরপর আমরা এখন যাব হচ্ছে বাড়ি। 7টা বাজে, সকালবেলায় আমরা বেরিয়েছি 9টা থেকে 9:15, অলমোস্ট 10 ঘন্টা ধরে টানা ঘোরা হলো। প্রচুর ঘোরা হয়েছে, খাওয়া দাওয়া, এদিক ওদিক দেখা, নতুন নতুন কত জিনিস দেখলো ওরা সবাই মিলে। তো ওরা ভীষণ আনন্দ পেয়েছে, আমরাও খুব মজা পেলাম, কারণ প্রত্যেকবারই আমরা যে জিনিসগুলো কিছু কিছু দেখা বাকি ছিল সেগুলোকেও অ্যাড করে দিয়েছিলাম যাতে আমাদের কাছে বোরিং না লাগে পুরোটা। আর এরপরে আবার 2-3 দিন পরে আবার একটা নতুন ঘোরা আছে। তো এইসব মিলেমিশে চলতে থাকবে। ওকে, চলো টাটা, বাই বাই, গুড নাইট। পরের দিন আবার নতুন একটা নিউ ভার্সন অফ ওমান এক্সপ্লোরেশন হবে। ইয়া, টাটা, বাই। I look at you and it's easy to see. You are that someone I've been trying to meet. I got your number, won't you pick up the phone? Don't leave me hanging on the dial tone. Think back to the night that we met, jumping in the pool, talk to you, dripping wet. Nervous when I speak, so I trip on my tongue.